আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই কুকিং স্টুডিও। তো আজকে সানার মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। তো অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখে নেবেন। টিপস সহ আজকে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে আমি 1.5 লিটার দুধ আমি জাল করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে 1 কাপ দুধ নিয়েছি আর 1 চামচ লেবুর রস দিয়ে আমি রেখে দিয়েছি। এটা দিয়ে আমি ছানাটা কেটে নেব। আর দুধটা কিন্তু গরম হয়ে আসছে। আর এটাকে জাল করব বলক আসার 5 মিনিট আগে আমি চুলার জালটা অফ করে আমি ছানাটা কেটে নিব। এতে করে ছানা মিষ্টির ছানাটা সফট হবে আর মিষ্টিটা খুব ভালোভাবে তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি দেখতেই পাচ্ছেন বলক আসে নাই, কিন্তু 5 মিনিট আসবে ভাব। 5 মিনিট আগে আমি চুলার জালটা অফ করে দইটা অ্যাড করে দিয়েছি। তো এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে আমি ছানাটা তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পানি থেকে দুধটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। তো ছানাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তখন এটাকে আমি একটি পাতলা কাপড় নিয়েছি। এটাকে আমি ক্লিন করার জন্য সাদা পানি দিয়ে আমি এটা ওয়াশ করে নিচ্ছি। এটাকে আমি রেখে দিব পানিটা ঝরার জন্য 2-3 মিনিটের মতো। সামান্য একটু ভেজা ভেজা থাকবে, এতে করে মিষ্টিটা খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন, একেবারে ঝরানোর দরকার নেই। তো এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। শিরাটা তৈরি করার জন্য 1 কাপ চিনি দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 8 কাপ পানি। পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে, কারণ মিষ্টিটা কিন্তু আমি মিডিয়াম টু হাই হিটে আমি এটাকে কুক করব। 1 ঘন্টার মতো আমি জাল করব। তো পানিটা বলক আসার জন্য আমি অপেক্ষা করব, তখন আমি মিষ্টিটা অ্যাড করে দেব যখন বলক আসবে। তো এখন আমি এখানে ছানাটা তৈরি করে নিচ্ছি। ছানাটা আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি। মথার পর এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা 2 চামচ আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা, অল্প একটু পরিমাণে, বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি দিয়ে এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মথে নিচ্ছি। কোথাও যাতে লামস না থাকে, দানা দানা ভাব না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এভাবে করে আমি ছানাটা তৈরি করে নিচ্ছি। বেশি হাত দিয়ে মথামতি করে এটা থেকে যদি তৈলটা বের হয়ে যায়, তাহলে কিন্তু আপনার মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তো সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তো আস্তে আস্তে করে আমি এভাবে করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আর এখন আমি একে একে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। তো আমি মোটামুটি মিষ্টিগুলো বড় করেই বানিয়েছি। আর এখানে আমার সর্বমোট 12টা মিষ্টি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা স্মুথ, এবং দেখুন গায়ে কোনো ফাটা ফাটা ভাবও নেই। তো সুন্দরভাবে কিন্তু এটা আমার মাজা হয়েছে। তো একে একে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি একইভাবে। আর ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো একে একে আমি সবগুলো মিষ্টি এভাবে তৈরি করে নিয়েছি। তো সবগুলো মিষ্টি আমার বানানো শেষ। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি পানিতে। পানিতে কিন্তু বলক এসে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি মিষ্টিগুলো অ্যাড করে দেব। মিষ্টিগুলো অ্যাড করার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি জাল করব 30 মিনিটের মতো। আর আপনারা খেয়াল রাখবেন ঢাকনার গায়ে যে কোনো ছিদ্র না থাকে। ছিদ্র থাকলে অবশ্যই সেটাকে লক করে দিতে হবে। তো চলে এসেছি 30 মিনিট পরে। 30 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি জাল করেছি। আর এটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আর এটা খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। তো আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করব 30 মিনিটের মতো। এর মধ্যে আমি 1 কাপ পানি অ্যাড করে দিয়েছি, ফুটন্ত গরম পানি। তো 30 মিনিট পরে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে।
তো আপনারা কীভাবে বুঝবেন যে আপনার মিষ্টিটা ভালোভাবে সিদ্ধ হয়েছে? তো 1 কাপ পানি নেবেন, 1 গ্লাস পানি নেওয়ার পরে একটা মিষ্টি দিবেন পানির ভিতরে। যদি মিষ্টিটা উপরে ভেসে ওঠে তাহলে বুঝবেন যে আরও জাল পাবে মিষ্টিতে। আর যদি ডুবে যায় তাহলে বুঝবেন যে না, মিষ্টিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কিন্তু একেবারে নিচে তলিয়ে গিয়েছে। তো আমার মিষ্টিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আজকে এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।